এক সবুজ ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে নানা রকম পশু পাখি শান্তিতে বাস করত। গাছের ডালে ডালে পাখিরা গান গাইত, আর নিচে হরিণ, খরগোশ, বানররা ঘুরে বেড়াত। সেই জঙ্গলের এক উঁচু আম গাছে থাকত এক কাক। কাকটি খুব চতুর ছিল, কিন্তু মাঝে মাঝে একটু অহংকারী হয়ে যেত। সে ভাবত তার মতো বুদ্ধিমান আর কেউ নেই। একদিন সকালে কাক খাবারের খোঁজে উড়ে উড়ে গ্রামের দিকে গেল। গ্রামের এক বাড়ির উঠোনে একটি ছোট ছেলে বসে পনির খাচ্ছিল। হঠাৎ ছেলেটি একটু দূরে চলে গেলে তার প্লেট থেকে একটি পনিরের টুকরো মাটিতে পড়ে গেল। কাক সেটা দেখে দ্রুত উড়ে গিয়ে পনিরটা ঠোঁটে তুলে নিল। খুশিতে সে আবার জঙ্গলের সেই আম গাছে গিয়ে বসল। কাক তখন বলল, আহা, আজ তো খুব ভালো খাবার পেয়েছি, একাই বসে আরামে খাবো। ঠিক সেই সময় জঙ্গলের ভেতর দিয়ে এক চতুর শেয়াল হাঁটছিল। শেয়ালটি খুব চালাক ছিল এবং সব সময় সহজে খাবার পাওয়ার ফন্দি করত। হঠাৎ সে গাছের ডাল বসে থাকা কাককে দেখল। কাকের ঠোঁটে থাকা পনির দেখে তার জিভে পানি চলে এলো। শেয়াল বলল, এই পনিরটা যদি আমি পেতাম, কিন্তু কাক তো সহজে দেবে না, আমাকে বুদ্ধি করে এটা নিতে হবে। তখন শেয়াল গাছের নিচে এসে খুব মিষ্টি গলায় বলল, আরে কাক ভাই, আজ আপনাকে কত সুন্দর লাগছে। আপনার কালো পালকগুলো কত চকচকে, আর আপনার চোখও কত উজ্জ্বল। শেয়াল আবার বলল, সত্যি বলতে কি, আপনি এই জঙ্গলের সবচেয়ে সুন্দর পাখি। এত প্রশংসা শুনে কাক খুব খুশি হল। তার বুক গর্বে ফুলে উঠল। কিন্তু শেয়াল এখানেই থামল না। সে আবার বলল, আওয়াজ নাকি খুব মিষ্টি। আপনি যদি একটু গান গাইতে, তাহলে তো পুরো জঙ্গল আনন্দে ভরে যেত। কাক মনে মনে ভাবল, ও তাহলে সবাই আমার গানও পছন্দ করে। সে খুব আনন্দে গান গাইতে মুখ খুলল। ও, তাহলে সবাই আমার গানও পছন্দ করে, তাহলে গানটা গেয়েই দেই। কিন্তু মুখ খুলতেই তার ঠোঁট থেকে পনিরের টুকরোটি নিচে পড়ে গেল। শেয়াল তো সেই সুযোগের অপেক্ষাতেই ছিল। সে দ্রুত পনিরটা মুখে নিয়ে ফেলল। তারপর হেসে বলল, ধন্যবাদ কাক ভাই, আপনার গান তো শুনলাম, মোটেও আপনার গলা ভালো না। আমি পনিরটা নেয়ার জন্য মিথ্যা বলছি। কাক তখন বুঝতে পারল সে বোকা বানানো হয়েছে। সে খুব লজ্জা পেল এবং মনে মনে বলল, আমি যদি এত অহংকার না করতাম, তাহলে এই ভুলটা হতো না। সেদিন থেকে কাক সিদ্ধান্ত নিল, সে আর কখনো মিথ্যা প্রশংসায় বিশ্বাস করবে না।